হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ফ্রিজের রাজ্যে ওয়ালটন প্লাজার ধাপ শাখায়। এখানে অসংখ্য ফ্রিজ রয়েছে। হ্যাঁ, দিস ইজ আসাদ ফ্রম ওয়ালটন প্লাজার ধাপ, রংপুর। আমি আজকে কথা বলবো ওয়ালটনের কিছু ফ্রিজ নিয়ে। আসলে ওয়ালটনের ফ্রিজে হচ্ছে দুটি সিরিজের ফ্রিজ রয়েছে, একটি হচ্ছে নন ফ্রস্ট এবং ফ্রস্ট। আমি এখন নন ফ্রস্টের কিছু ইউনিক ফ্রিজ এবং ফ্রস্টের কিছু ইউনিক ফ্রিজ আপনাদেরকে পরিচয় করে দেবো এবং বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। চলুন দেখে আসি। হ্যাঁ, এখন আমি আপনাদের একটা নন ফ্রস্টের ডাবল ডোর ফ্রিজে আলোচনা করবো। এখন বাড়িতে কিন্তু অনেকেরই ইচ্ছা থাকে যে একটি ডাবল ডোর ফ্রিজ কেনার, তো সাধ্যের মধ্যে সুখ কিন্তু আমরাই দিচ্ছি। দেখেন, আমাদের এই ডাবল ডোর ফ্রিজটা 619 লিটারের একটি ফ্রিজ। এটা অভ্যন্তরীণটা একটু দেখবেন। এই ফ্রিজে বর্তমানে আধুনিক সকল প্রযুক্তি কিন্তু এই ফ্রিজে রয়েছে। যেমন এটাতে কিন্তু স্মার্ট কন্ট্রোল রয়েছে। আপনি চাইলে এটা মোবাইলে কানেক্ট করে আপনার ফ্রিজটা অন অফ বা টেম্পারেচার কেমন আছে বা বিদ্যুৎ বিল কেমন আসতেছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এটা রয়েছে স্মার্ট টেকনোলজি। পাশাপাশি এই ফ্রিজেই প্রথম আমাদের রয়েছে হিউম্যান ডিটেকশন। আপনি হচ্ছে এটা যদি খুলে ওপেন করে চলে যান তাহলে কিন্তু এটা সাইরেন দিবে এবং কি সে নিজে নিজে বিপ করতে থাকবে এবং কি লাইটিং করতে থাকবে। পাশাপাশি এটি রয়েছে আইজিটি কন্ট্রোল, যেটা আমরা বলি ইন্টারনেট অফ থিংস। সারা বিশ্ব এখন কিন্তু আইজিটির উপর নির্ভরশীল। সেমভাবে এই ফ্রিজটাতে কিন্তু আইজিটি রয়েছে, যেটা হচ্ছে সামান্য প্রবলেমে নিজেই নিজেকে সলভ করতে পারে। দেখেন, অত্যাধুনিক ফ্রিজটি আমরা একটু আপনাদের অন করে দেখাচ্ছি। এখানে কিছু অপশন রয়েছে। দেখেন, আমাদের অভ্যন্তরীণ টেম্পারেচার কত রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে। পাশাপাশি হচ্ছে এখানে ফ্রিজার অপশনে কতটুকু আছে এবং কি আপনার যদি খাবার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিকলি মুড সুইং হবে। ইকো মোডেও চলবে। যখন আপনার যদি খাবার না থাকে এটা কিন্তু ইকো মোডে চালানো যায়। এই যে দেখেন, ইভেন এটাতে কিন্তু দেখেন ভিতরে এখন লাইট অবস্থায় কতটা সাজসজ্জপূর্ণ ফ্রিজটি। দেখেন, 619 লিটার টোটালটা। এই পোর্শনটা কিন্তু ডিপ পোর্শন আর এটা রয়েছে নর্মাল পোর্শন। আপনি সম্পূর্ণ নর্মাল ইউজ করতে পারবেন, এখানে সম্পূর্ণ ডিপ হিসাবে ইউজ করতে পারবেন। এই পার্টটাও কিন্তু আপনার খাবার বরফ হবে, এই পার্টটাও কিন্তু ডিপ হিসাবে ইউজ করা যাবে। পাশাপাশি এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এটা কম্প্রেসার রয়েছে 12 বছরের গ্যারান্টি। পাশাপাশি অন্যান্য পার্টস হচ্ছে 4 বছর এবং সার্ভিস পাবেন 5 বছর পর্যন্ত, যেখানে 1 বছর হোম সার্ভিস কিন্তু ফ্রি থাকবে। তো এই ফ্রিজটা দেখেন কতটা ইউনিক। এটার পাশাপাশি এই সেম ডাবল ডোর আরও রয়েছে আমাদের। এটা হচ্ছে 1,12,000 টাকা দামের একটা ডাবল ডোর ফ্রিজ। এটা হচ্ছে 548 লিটার একটি ফ্রিজ। দেখেন, এটা হচ্ছে সেম স্পেসিফিকেশন সেম হবে, শুধু সাইজ একটু ছোট হবে এবং কি এটারও কিন্তু ডিজিটাল ডিসপ্লে রয়েছে। আমরা আসলেও হয়তো ইলেকট্রিসিটি লাইন দিয়ে দেখাতে পারছি না, কিন্তু এটাও সেম। আপনি হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিসিটি লাইন রয়েছে, আইজিটি রয়েছে, স্মার্ট কন্ট্রোল রয়েছে, ডুয়েল কন্ট্রোল রয়েছে এবং কি সবগুলো মোড কিন্তু এটাতেও রয়েছে সেম এস। পাশাপাশি এটাতে কিন্তু হোয়াইট ভোল্টেজ ডিজাইন রয়েছে, যেটাতে কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হয় না। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1,12,990 টাকা। আরেকটা সুবিধা আমি বলি, সেটা কিন্তু বলা হয়নি। আমাদের ডাবল ডোর ফ্রিজগুলো কিন্তু 12 মাসের কিস্তিতে নিতে পারবেন উইদাউট ইন্টারেস্টে। আপনি চাইলে আমাদের সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা 12 মাসে পরিশোধ করতে পারবেন উইদাউট ইন্টারেস্ট। আর কিস্তি নিতে হলে কিন্তু বেশি কিছুরও প্রয়োজন হয় না। জাস্ট হচ্ছে যিনি নেবেন তার ছবি, এনআইডি আর হচ্ছে 2 জন গ্যারান্টর লাগবে, তাদের শুধু এনআইডি কার্ড হলেই হবে। যে আমি আরেকটি ডাবল ডোর সাথে আপনাদের পরিচয় করা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের 500 লিটারের একটি ডাবল ডোর, মানে হচ্ছে 501 লিটারে। সেমে সেটাতেও ডিজিটাল ডিসপ্লে রয়েছে আর পাশাপাশি এটাতেও কিন্তু স্মার্ট কন্ট্রোল, আইওটি, আইডিজিডি এবং কি ডুয়েল কন্ট্রোল ফ্যাসিলিটিস সব কিছু কিন্তু রয়েছে। আচ্ছা, আরেকটা কথা বলা হয়নি, আমাদের ফ্রিজগুলো কিন্তু 100% এই দেখেন 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস, 100% ফুড গ্রেডস ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি এবং বিএসটিআই অনুমোদিত এবং 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। এবং কি আমরা এমনটা কিন্তু বলে থাকি যে যদি কেউ প্রমাণ করতে পারে ওয়ালটন ফ্রিজে 100% কপার কন্ডেন্সার নেই, তাহলে কিন্তু 1 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। এটারও একটু অভ্যন্তরীণ আপনাকে দেখাচ্ছি। এটা অভ্যন্তরীণ দেখেন কেমন গাইস। জি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেম এজ ওগুলোর মতোই, জাস্ট হচ্ছে সাইজ একটু ছোট। আমরা কিন্তু এতক্ষণ ধরে শুধুমাত্র ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ নিয়ে কথা বলছি। এটাও কিন্তু আরেকটা নন ফ্রস্টের সিরিজ রয়েছে, যেটা সিঙ্গেল ডোর। এটা প্রাইস খুবই চিপ, 61,290 টাকা, যেটার লিটার হচ্ছে 386 লিটার। উপরের পার্টটাতে হচ্ছে ডিপ অপশন আর নিচে হচ্ছে নর্মাল। যারা কিনা একটা কম বাজেটে একটা বিশাল ডিপ বা হচ্ছে একটি অধিক বিশাল হচ্ছে নর্মাল চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এবং কি এটাতে কিন্তু এটাও কিন্তু নন ফ্রোজের একটা সিরিজ, যেটাতে হচ্ছে বডিতে কিন্তু কখনোই বরফ হবে না। আপনি চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। এটার হচ্ছে সেম এস, এটা হচ্ছে শুধুমাত্র বিসিএম ডোরের ওই সেম এস ফ্রিজটা আমাদের কাছে রয়েছে। এটার প্রাইস কিন্তু আরও কম, এটার প্রাইস হচ্ছে মাত্র 59,790। এবার আমি আপনাদের কিছু ফ্রস্ট ফ্রিজ নিয়ে আলোচনা করব। চলো আপনাদের কিছু ফ্রস্ট ফ্রিজ দেখাচ্ছি। জি গাইস, এবার আমি আপনাদের ওয়ালটনের কিছু ফ্রস্ট ফ্রিজের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ালটনের একটি ফ্রস্ট ফ্রিজ, যেটা লিটার হচ্ছে 176 এবং এটা কিন্তু নর্মাল পার্ট আর ডিপ পার্টটা কিন্তু সমান। দেখেন 50-50 ডিজাইন করা রয়েছে এখানে।
তো এইটার প্রাইস হচ্ছে মাত্র ৩২,৫৯০ টাকা। দেখেন এটা কতটা ইউনিক এবং কি নতুন একদম ফ্রিজ, কালারটাও কিন্তু একদম আনকমন। এরকম আনকমন কিছু ফ্রিজ আমি আপনাদের আরও দেখাচ্ছি, আসেন। এই দেখেন একটা ফ্রিজ রয়েছে এখানে, এটা হচ্ছে ৩৪৭ লিটার একটি ফ্রিজ, যার প্রাইস হচ্ছে ৪৮,৯৯০ টাকা। এটা হচ্ছে ফার্স্ট ফ্রিজের, যারা কিনা অনেক বড় একটা ডিপ বা নর্মাল চাচ্ছেন তারা এই ফ্রিজটা অবশ্যই নিতে পারেন। এই ফ্রিজটা কিন্তু গভীরতা এদিকে প্রায় ১.৫ ফিটের মতো, এবং এটাতে হচ্ছে কিন্তু এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। আগের ফ্রিজগুলোতে কিন্তু আমাদের লাল লাইটগুলো ব্যবহার করা হতো, কিন্তু এখন কিন্তু এখানে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই ফ্রিজগুলোতেও কিন্তু আমাদের হোয়াইট ভোল্টেজ ডিজাইনটা রয়েছে। এটার মাধ্যমে হচ্ছে যে আপনি বিদ্যুৎ যদি আপ ডাউনও করে সেই ক্ষেত্রে কিন্তু ফ্রিজের কোনো ক্ষতি হবে না। এবং দেখে থাকবেন কিন্তু প্রত্যেকটা ফ্রিজও কিন্তু ওই আগের মতোই ফুড গ্রেডেড স্টিকার দেওয়া আছে। আমাদের বিএসটিআই থেকে 100% ফুড গ্রেডেড ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এটা হচ্ছে আমাদের একটা নতুন দুইটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এটাও ফার্স্টের মধ্যে নতুন দুইটা ফ্রিজ, যেটা কিনা ছোটো ফ্রিজ থাকা সত্ত্বেও এটাতে কিন্তু ডিজিটাল ডিসপ্লে রয়েছে। আপনারা দেখে থাকবেন এখানে সেট লেভেল রয়েছে, সুপার কুল মোড এবং আনলক রয়েছে। বাসায় যদি বাচ্চারা এটাতে চাপাচাপি করে এর জন্য রয়েছে চাইল্ড লক, আপনি কিন্তু এটা চাইলে লক করে রাখতে পারবেন। এইটার অভ্যন্তরীণটা একটু দেখেন। এই ফ্রিজটা মাত্র ৪৮,৯৯০ টাকা প্রাইস, ৩৪১ লিটার। পাশাপাশি এটাতে কিন্তু রয়েছে ইনভার্টার টেকনোলজি, যার মাধ্যমে আপনার এত বড় ফ্রিজ থাকা সত্ত্বেও কিন্তু একদম ছোট ফ্রিজের ন্যায় বিদ্যুৎ বিল আসবে, একদম সামান্য বিদ্যুৎ বিল। এবং এটাতে হোয়াইট ভোল্টেজ ডিজাইন রয়েছে, ফুড গ্রেডেড ম্যাটেরিয়ালস ব্যবহার করেছে। এবং এইটা কিন্তু আরেকটা স্পেসিফিকেশন আছে, সেটা হচ্ছে এনার্জি রেটিং রয়েছে। এটাতে 5 স্টার এনার্জি রেটিং রয়েছে। বাংলাদেশে কিন্তু খুবই কম কিছু কোম্পানি কিন্তু এনার্জি রেটিং ফ্রিজ তৈরি করে, যার মধ্যে ওয়ালটন অন্যতম। আর তাছাড়া রয়েছে ওয়ালটনের কিন্তু নিজস্ব কম্প্রেসার ফ্যাক্টরি, আপনারা জেনে থাকবেন। কম্প্রেসার কিন্তু আমাদের কোম্পানির কম্প্রেসারই ইউজ করা হয়। বিশ্বে আমরা ৫ম যারা কিনা কম্প্রেসার তৈরি করি। বাংলাদেশে আর কেউ তো করে না, বা আমরাই হচ্ছে সর্বপ্রথম কম্প্রেসার উৎপাদনকারী। সম্মানিত গ্রাহক, আসলে ফ্রিজ তো ওয়ালটনের অফুরন্ত ফ্রিজ রয়েছে, ফ্রিজ আসলে বলে শেষ করা যাবে না। কিন্তু ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের অনেক ফ্রিজ রয়েছে, ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি যে কোনো কোয়ারি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা রয়েছি আপনাদের পাশে। ওয়ালটন প্লাজা ধাপ, বাংলাদেশ ব্যাংকের মোড়, রংপুর।